আমার বহু দর্শক আছে প্রবাসী ভাই, আমার খালি শুধু বলে যে ভাই আপনি কিছুদিন নমুনা করে, আমি তো ছাগলের নিতে পারবো না ভাই, কিন্তু আমাকে 2 মিনিট কথা করার সুযোগ দেন। জি কে ভাই মিডিয়ার সামনে যে কথাটা বলেন আর আমার সাথে ওই কথা করছেন না, আমি শুনবো ভাই। জি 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 সপ্তাহে ধরেন 20 জন আমার কাছে ফোন দিয়ে খালি কথা শুনে আমার। অবশ্যই ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা। আর আমি যদি অসৎ ব্যবসা যদি করুন ভাই, আমার ব্যবসা 6 মাসে করতে নুন ভাই, আমরা ব্যবসা ধরে কেন ভাই। অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আজও চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা শাঁখারীপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজকের শাহিন ভাইয়ের কালেকশনে কি কি রয়েছে, কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আসসালাম। শাহিন ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বিশেষ করে আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আমার দর্শক বন্ধুদের রিকোয়েস্টেই আজকের কালেকশনগুলো দেখবো এবং আমার দর্শক বন্ধুদের দেখাবো। তো আজকের কালেকশনে আপনার কেমন মানের কালেকশন আছে এবং কোন জাতের সবগুলো? দর্শক দিলেন এই সপ্তাহে দিলেন আছে, জি আমি সবই সংগ্রহ করছি বড় ভাই। আচ্ছা, দর্শকের অনুরোধে সংগ্রহ করছি। আর কোন মানের এবং কোন জাতের এগুলো? আজকে আমি হলো দর্শক আছে প্যাকেজ, জি প্যাকেজ করছি। জি। আবার দর্শক আছে ছাউমাও, ছাউমাও আছে। হ্যাঁ ছাউমা মানে বাচ্চা সহকারে। আচ্ছা আচ্ছা, মানে দর্শক যারা আছে সেটা আমি ছাউমা আছে, প্যাকেজ আছে। তো শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই, একদল ছাগলের বিশাল একটি প্যাকেজ। হ্যাঁ তো এতগুলো ছাগল কি একটা প্যাকেজ করেছেন? হ্যাঁ বড় ভাই 6টাতে প্যাকেজ, এর আগে 7 টাকা দিছুনু, 7 টাও দিয়েছিলেন? 7 টাকা দিছুনু। এবার এখন দর্শকের উদ্দেশ্যে দিছে এবার 6টা তো বড় বড়, এক কথায় খামার ভর্তি ছাগলের একটা খামার প্যাকেজ। ভর্তি, হ্যাঁ। বয়স কেমন এগুলোর? বড় ভাই এটা হলো 4 দাঁত, ওর হলো 2 দাঁত। আচ্ছা এরা হলো দাঁতে নেই, আচ্ছা এরও দাঁতে নেই। আচ্ছা, এই দুটো ধরুন বাচ্চা, এই দুটো বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এই দুটোর বয়স কেমন? এই দুটো বয়স ধর ভাই 3.5 মাস হবে। 3.5 মাস। 3.5 মাস। এই দুটা 5 মাস করে, 5 মাস মানে হিটে আসবে ভাই। জি জি জি, এটা হিটে আসবে, হিটে আসার বয়স। হ্যাঁ। এটা একবার বাচ্চা দিয়েছে, এটা একবার বাচ্চা দিয়েছে। এটা কনসেপ্টের বয়স, এটা একটু বাচ্চা 2 মাসের মতো সময় লাগবে, 2-3 মাস সময় লাগবে। প্যাকেটটা সাজে কি জানেন, কিছু না কইতে পারে। জি। এরে খাতি এরে কম এরকম কইতে না পারে। ওর একটা বিয়ান দিছে, আচ্ছা। এরে বিয়ান দেয়নি, এরেও দেয়নি, এরও দিবি। আচ্ছা, এটা যাতে যাতে এটা রানিং এ চলে আসবে, তারপরে ওটাও তৈরি হয়ে যাবে। 3টা তর দিয়ে একটা আমি প্যাকেট সাজাছি ভাই। খুবই চমৎকার হয়েছে হ্যাঁ। প্যাকেজটা। কোন কোন জাতের আছে এখানে? এই দুটো যমুনা বাড়ি, এদের যৌনপাড়ি। জি। এরে হলো মাক্কি চিনা জাত আছে না, মাক্কি মাক্কি চিনা, জি। মাক্কি, মাক্কি জাতের। আচ্ছা আচ্ছা, মাক্কি জাত, নতুন নাম। আচ্ছা। এরা হলো কি জানেন, জি। হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস, খুব সুন্দর ক্রস। জি। এটা হলো যমুনাবাড়ি, যমুনাপাড়ি। ওটা হলো শিরোহী। এটা শিরোহী। হ্যাঁ। এক কথায় পুরো সাজানো সেটআপ। হ্যাঁ। এই সেটটার দাম কি রকম আসতে পারে? বড় ভাই আমি হিসাব পাতি করে দেখনু, বুঝতে পারছেন? জি আমি প্যাকেজ যদি দর্শক যদি 60 যদি চাই, জি, তাও দর্শক লিবি আমার মুখ ধর তাকায়। আবার যদি করে যে ভাই 2 কম 60, তাও লিবি মুখ ধর তাকায়। জানে যে শাহিন ভাই 2 রকম ব্যবসা করে না। জি। এই জন্য আমি দর্শকের উদ্দেশ্যে এই প্যাকেজটা সাজি শুধু 52,000 টাকা। 52,000 টাকা? 52,000। 52,000 টাকা এত হ্যাঁ। সুন্দর একটা প্যাকেজ দিয়ে হ্যাঁ দিচ্ছেন? ভাই আমি কমেত পাচ্ছি, জি। দর্শক দিয়ে দিছি। আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, আশ্চর্য ভাই। সুন্দর একটি প্যাকেজ, হ্যাঁ। খামার ভর্তি ছাগল, মানে এক দল ছাগলের একটি প্যাকেজ মাত্র 52,000 টাকা। 52,000। তারপরেও আমার দর্শক যারা নিতে চাচ্ছে, যারা খামার করতে চাচ্ছে, এই যে আপনি অনেক কমে দিচ্ছেন, আমি মনে করি যে যত ব্যবসায়ী আছে তাদের মধ্যে আপনি অন্যতম একজন হ্যাঁ ব্যক্তি। ভাই, ধরো সুযোগ নাই যে দর্শক লিবি এই ভাড়া খরচ সমনারই দেওয়া লাগবে। জি। এর মধ্যে ধরেন আমাকে যদি দিতে যদি কয় ভাই, তাহলে আমার লাভটা হবে না বড় ভাই। আচ্ছা, আমি দর্শককে ভালোবাসিছি, দর্শক আমাকে ভালোবাসা লাগবে। কেয়ারিং খরচটা কি করবেন? আপনার যদি ঢাকা বা চিটাং যেটি লিখ, এই 6টা ছাগলে পড়বি 3,000 টাকা খরচ। আচ্ছা। 500 টাকা পিস। জি। তাহলে পর কত? 55,000। জি। আমি তো 60 যদি গণ নিই তাহলে বললেন 63,000। 55 যদি গণ নিই তাহলে বলেন 58,000, বললেন না ভাই? অবশ্যই। তাহলে এখন মোটামুটি আর বাড়ি যাবো 55,000 পড়ছে। আচ্ছা, বুঝতে পারছেন? ওনার কেয়ারিং খরচটা ওনার হ্যাঁ ওনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ছাগল। হ্যাঁ বড় ভাই, গোটা সমস্যা? বাংলাদেশের মাল সাপ্লাই করে যান বর্তমানে আমি। জি। বুঝতে পারছেন? জি। আমি যেন মাল বর্তমানে যে কালেকশন দিচ্ছি আর করেছি, ব্যাপক সারা পাচ্ছি বড় ভাই। জি আলহামদুলিল্লাহ, বুঝছেন? এবং পাওয়ার কথাও। হ্যাঁ। তো ঠিক আছে, আমরা পরবর্তী প্যাকেজটা দর্শকদের দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই, আমরা শুনেছি যে এক ছাগলের 3 বাচ্চা, 2টা খায় একটা দেখে লাফায়। হ্যাঁ। এর বাস্তব প্রমাণ এই 2টা খাচ্ছে, একটা দেখে লাফাচ্ছে। হ্যাঁ, আর হ্যাঁ। যার কারণে কিন্তু একটা এখানে দুর্বল বা ছোট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টা বাচ্চা, তার মধ্যে ওই বাচ্চাটা দাও তো বাবু একটু। এই দেখুন 3টা বাচ্চা, একটা একটু ছোট। এটার কারণ হলো
যে দুটা খেয়েছি একটু বেশি, এটা একটু বেশি খেয়েছে, হ্যাঁ। সুন্দর পাটার বাচ্চা। হ্যাঁ পাটির বাচ্চা, ওরা এটা পাটির পাটি বাচ্চা। এটা খাসি হয়। আচ্ছা আচ্ছা, একটা খাসি করে দিয়েছে। একটা খাসি আছে ভাই এর মধ্যে। যেহেতু বাট দুটা, হ্যাঁ। দুটা হলেই ভালো হয়। হ্যাঁ, হ্যাঁ। এই তিনটা হওয়ার কারণে একটা কিন্তু ছোট হয়েছে। এটা ছোট বড় হবে বড় হয়। ছোট বড় হয়ে যায়। হ্যাঁ দুধের কম বেশি আছে। মা ছা একই সাথে কোন জাতের এটা? ভাই এটা হলো যমুনাবাড়ি ভাই। যমুনাপাড়ি। হ্যাঁ। দুধের রাজা হ্যাঁ। যমুনাপাড়ি। হ্যাঁ দেখেন বয়স কেমন? দুইটা বিয়ান দিছে ভাই। দুইবার দুইটা বিয়ান বাচ্চা দিছে। আচ্ছা। আবার হিটে আসছে বড় ভাই। আবার হিটে আসছে। আবার হিটে আসছে দেন ছাগলের দেন বাচ্চা দুধ খেতে যাচ্ছে, দুধ দিচ্ছে না। আচ্ছা। মানে পাটার কাজ যাচ্ছে ভাই। এক কথায় যেগুলো দৈহিকভাবে বড় সেগুলো বাচ্চা বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিনটা করে বাচ্চা অনেক সময় হয়, তার প্রমাণ এটা। 2 দাঁত বয়স, 2বার বাচ্চা দিচ্ছে, 3বার চলে আসছে, হিটে হ্যাঁ, আসছে এখন। হ্যাঁ। এটার দাম কেমন আসবে? বড় ভাই এর একটা বর্ণনা দিই। জি। এলে তিনটা বাচ্চা হওয়া ছাগল পাওয়া খুবই ক্রাপ ব্যাপার বড় ভাই। খুবই কঠিন। জি আমি কষ্ট করে গোছাচ্ছি ভাই। জি কিন্তু আমি এই সেটের ভাই যে দশক লিবি বাড়ি ভরে যাবি ভাই। জি 2 বছরে বাড়ি ভরে যাবি। হয়তো কেন যাবি 20টা 30টা ছাগল দেন আমার, জি 20টা 30টা লওয়া লাগবে না ভাই। এরকম যে জাতের ছাগল যদি 2টা যদি দিলেন বাড়ি ভরে যাবি ভাই। জি। কম সময়ে বাড়ি ভরে যাবে। কম সময়ে বাড়ি ভরে খামার যাবে। ভরে যাবে অল্প সময়ে যদি মানের হ্যাঁ, হ্যাঁ। ভালো জাতের ছাগল সংগ্রহ করা যায়। হ্যাঁ না ভাই, এর দাম 40-42 দাম চাইতে পারবো ভাই। কিন্তু আমি তো ওই অশুদ্ধ ব্যবসা করি না ভাই। এর দাম যাচ্ছে ভাই 35,000। 35,000। হ্যাঁ 35 হলে দশক পাওয়া যাবে ভাই। এত সুন্দর একটি প্যাকেজ, মাছ একসাথে 3টা করে বাচ্চা হচ্ছে, হ্যাঁ। এরকম একটি প্রাপ্তবয়স যাকে বলা হয়। হ্যাঁ। তো সেই বয়সী ছাগলের মাত্র 35,000 হ্যাঁ। টাকা। 35,000 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ এটা খামার উপযুক্ত ছাগল, তার খামার ভরে যাবে বড় ভাই। কিন্তু এলে ছাগল মানের ছাগল ভাই, এর মধ্যে বুঝতে হবে। অবশ্যই। এই জন্য 3টা বাচ্চা মুখের কথা না ভাই। স্যার টাফ ব্যাপার, এই জন্য আমি গোছাচ্ছি কষ্ট করি বড় ভাই। ক্যারিং খরচটা ওনার ভাই যে নেবে তার হ্যাঁ আপনি পৌঁছে দিয়ে দেবেন। আমি পোষা দিতে পারবো ভাই। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী প্যাকেজটা দেখাবো। আচ্ছা। খুব চমৎকার কালারের ছাগল আমরা ধরে আছি কিন্তু এই মুহূর্তে, হ্যাঁ। মাছা একই সাথে। মাছা ভাই। আচ্ছা, এই বাচ্চা দুটোর বয়স কতদিন এখন? বাচ্চার বয়স ভাই 3 মাস প্লাস। 3 মাস প্লাস। হ্যাঁ। এই দুটো কি পাঠির বাচ্চা না? দুটোই পাড়ি বাচ্চা বড় ভাই। দুটোই পাঠির বাচ্চা। দুটোই পাড়ি বাচ্চা। 3 মাস বয়সী, এত সুন্দর, মানে মা প্রায় সমানই হয়ে গেছে। সমান মানে ভাই এর আবার 2 মাসের গাব আছে বড় ভাই। 2 মাসের প্রেগন্যান্ট আছে এটা? হ্যাঁ এর আবার গাব আছে বড় ভাই। আচ্ছা, এটা কোন জাতের? এটা হলো যমুনাবাড়ি। যমুনাপাড়ি। হ্যাঁ। সিংটির তো মোসরানো দেখছি। হ্যাঁ হ্যাঁ যমুনাবাড়ি হরিয়ানা মিক্সেল আছে বড় ভাই। হরিয়ানা একটু মিক্স আছে। হ্যাঁ হ্যাঁ। এটা আছে যমুনাপাড়ি হরিয়ানা মিক্স। বয়স কেমন এটার? 6 দাঁত ভাই। বয়স 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত। হ্যাঁ। খুবই সুন্দর। 2বার বা 3বার বাচ্চা দেওয়া। হ্যাঁ দুটো বিয়ান দিছে বড় ভাই। আচ্ছা, তৃতীয়বার আসছে। হ্যাঁ তৃতীয়বার। পেটে দুটো বাচ্চা আল্লাহ যদি দেয় আবার বাচ্চা দিই বড় ভাই। আবার বাচ্চা দেবে। হ্যাঁ। মাঝখানে ধৈর্য ধরতে হবে। 4 3 মাস 4 মাস 4 মাস হচ্ছে। 2 মাসের প্রেগন্যান্ট আছে। হ্যাঁ হ্যাঁ। দামটা কেমন আসতে পারে এটা? ভাই দাম যাচ্ছে ভাই আমার ঘটনা জানেন, দশকে দিতে পারলে আমার জানটা শান্তি। জি অবশ্যই। শান্তির জন্য সুবিধার জন্য দাম চাচ্ছি 33,000 টাকা। 33,000 টাকা। 33,000। এত সুন্দর একটি প্যাকেজ। হ্যাঁ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। খুবই চমৎকার একটি প্যাকেজ। মাটা হাইটও যথেষ্ট আছে। হ্যাঁ, হ্যাঁ। যথেষ্ট হাইট, প্রায় 36-এর কাছাকাছি হাইট আছে, এবং বাচ্চা দুটো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, হ্যাঁ, মার বড় বাচ্চা। সমানই হয়ে গেছে। হ্যাঁ। এবং এটা আর 3টা মাস পরে দেখা যাবে যে ওর মায়ের সমান হয়ে গেছে, আবার হিটও আসবি ভাই। এবং হিটও চলে হিটও আসবে। আসবি। জি। এরা হিটে আসবি, এই বাচ্চা দিবি। বাচ্চা দেবে। কথাটা বুঝেন? একটা ব্যাপার আছে ভাই, এলেন কিন্তু খামার উপযুক্ত ছাগল তাহলে একের পর মানে বাচ্চা পাওয়ার উপরে পাওয়ার থাকবে। আশা চলে গেল ভাই। খুব চমৎকার একটি প্যাকেজ। হ্যাঁ। মাছা একসাথে, যারা বেশি করে মাছা খুঁজছেন তারা এই প্যাকেজটা নিতে পারেন মাত্র 33,000। 33,000 টাকা। 33,000 টাকা ক্যারিং খরচ ওনার। তার, হ্যাঁ যে নেবে তার। হ্যাঁ ঠিক আছে, আমরা পরবর্তী প্যাকেজটা দেখি। শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই। একদম ব্ল্যাক কালারের হ্যাঁ। মাছা একই সাথে। হ্যাঁ। এর বাচ্চাগুলো একদম কিন্তু কালো কুচকুচ হ্যাঁ করছে। হ্যাঁ এর মা গুনে বাচ্চা ভাই। আচ্ছা, এই বাচ্চা দুটোর বয়স কত কেমন এখন? বাচ্চার বয়স কত? ওই 15 দিন হবে। 15 দিন। হ্যাঁ এটা দুটো কি পাঠা না পাটির বাচ্চা? একটা খাসির বাচ্চা, একটা পাটার বাচ্চা। পাটির বাচ্চা খাসি করে দেওয়া হয়েছে অলরেডি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে নিতে চাচ্ছে তার তো আর ঝামেলা থাকলো না। কোনো ঝামেলা না ভাই। আচ্ছা, সে যদি পাঠা করতে চায়, আমি পাঠা রাখবো, তাহলে তো ভাই এই সমস্যা দুই হয়ে গেল। জাতের খাসির বাচ্চা বেশি করে ভাই, আচ্ছা, পাটা আচ্ছা। কম করে। অনেকে শখ করে একটা পাঠা বাচ্চা করে, সমস্যা নেই ভাই। কোন জাতের ছাগল? এরা ভাই আপনার কি দিয়ে বুঝাবো ভাই? এরা হলো সিং হলো হরিয়ানা, জি। আর ছাগল হলো যমুনা বলা যাবে, হ্যাঁ। আর বিটলের ক্রস বলা যাবে। বিটলের ক্রসও বলা যাবে। হ্যাঁ মানে কয়েকটা ক্রস একসাথে মানে খাওয়া। 3টা মিলে এক জাতের করে মিলেছে ভাই। আচ্ছা, খুবই সুন্দর। এটা হ্যাঁ। বয়স কেমন এখন? বয়স ভাই আমি দেখাচ্ছি বড় ভাই। জি। 6 দাঁত ভাই। 6 দাঁত। 6 দাঁত। অর্থাৎ 2বার বাচ্চা দিয়েছে, হ্যাঁ, দুবার বাচ্চা দিছে, তৃতীয়বার চলে আসছে। তৃতীয়বার চলে যাচ্ছে ভাই। এখন কি এটা কনসেপ্ট আছে? ভাই এরা হলে হিটে না আসার হিটে ভাব আসে। ভাই। এর আগে বলেছে ভাই আমার কাছে ছাগল এলাকা হিটে খাবার চলে আসে ভাই। আচ্ছা আচ্ছা। না আল্লাহ আমাকে কি মনে করে কি করে আল্লাহ জানে, বুঝতে পারবো না ভাই। আপনার এখানে পাঠা থাকে, আর পাঠার গন্ধে অনেক সময় হিটে হ্যাঁ, চলে আসে। হ্যাঁ। যেহেতু আপনার 20-25 দিন চলছে বাচ্চার বয়স, হ্যাঁ, 15-20 দিন, হ্যাঁ। এখন হিটে আসার সময়। দামটা কেমন যাচ্ছেন? বড় ভাই এই ছাগল খুবই কম দামের পাশে ভাই। জি। বুঝছেন? জি। আমি 10 কম দামে দেবো। আচ্ছা। এই ছাগল যেগুলো 10 দিলে 21,500 দাম দেবো। 21,500। 21,500 টাকা। খুব সুন্দর একটি প্যাকেজ। হ্যাঁ। মাছ একই সাথে, হ্যাঁ।
21,000 টাকা। একটা সংসারই দিয়ে দিচ্ছি ভাই। আমি সেটা তো বলছি যে যদি কেউ এটা ভেঙে কিনতে চায়, একটাই তো এরকমই চলে দাম চলে আসবে, সেক্ষেত্রে প্রায় বলা যায় বাচ্চা দুটো ফ্রি। যেরকম এনকা জন্য তো বিয়ে দিলে খাট, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওর বাড়ি সাথে যা লাগে সব বিটিক দিয়ে। সাথে একটা মোটরসাইকেল দিতে হয়। দাবি যদি জামাই চাকরি যদি হয় তাহলে মোটরসাইকেল তো লাগবে। তো মোটরসাইকেল রকমের আছে ভাই, এই যে এখন পালসার গাড়ি, পালসার। হ্যাঁ, আর ওই সুবাদে এখন ভাই 10 আমি পুরা সেটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সংসারে সাজা দিচ্ছি। সংসারে সাজা দিচ্ছি। জামাই যদি ভালো জাতের যদি হয় তাহলে এরাই বহু কিছু করতে পারবে। হ্যাঁ, 21,000 টাকা পুরো প্যাকেজ। হ্যাঁ, 21,500। 21,500 ক্যারিং খরচ যে নেবে তার। আলহামদুলিল্লাহ দর্শক, সুন্দর একটি প্যাকেজ। যারা নিতে চাচ্ছেন এই প্যাকেজটা নিতে পারেন। মাছা একই সাথে একদম কালো কালারের সুন্দর জাতের হাই ক্রস যেগুলো বলি, সেই জাতের একটা সুন্দর ছাগল আপনার ইচ্ছে করে নিতে পারবেন। আমরা পরবর্তী প্যাকেজটা দেখি। আচ্ছা বড় শাহিন ভাই। হ্যাঁ বড় ভাই, খুবই চমৎকার বিশাল একটি ছাগল। হ্যাঁ বড় ভাই, আমাকে দেখা যাচ্ছে আরিফ, দেখা যাচ্ছে তো দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন বিশাল একটি ছাগল। আমি যদি মাপতে চাই প্রায় আপনার 36-এর কাছাকাছি। হ্যাঁ, এর হাইটই হবে। কোন জাতের ছাগল শাহিন ভাই? বড় ভাই এটা যে কি যে কব ভাই, এটা ভয়ের জাত কাটা ভয়ের বর। হ্যাঁ, বর। ভয়ের কিন্তু ক্রস আছে ভাই। বর ক্রস। হ্যাঁ, বর এবং আপনার যমুনাপাড়ি সম্ভবত ক্রস খাওয়া। ভয়ের আর যমুনার ক্রস খাওয়া। তো সেক্ষেত্রে বয়স কেমন এটার? বয়স ভাই আমি দেখাচ্ছি বড় ভাই, 6 দাঁত ভাই। 6 দাঁত। 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে। দুইবার দিছে, আবার প্রেগনেন্ট আছে বড় ভাই। প্রেগনেন্ট আছে? হ্যাঁ, আমি প্রেগনেন্ট কথা বলি না ভাই, কিন্তু কিসে জানেন, যাচাই বাছাই না করে আমি করি না বড় ভাই। জি জি জি। যার বাড়িতে সংগ্রহ করছি, জি, যে কদিন গাভিন আছে সে কদিন বুলালেই ভাই এই ছাগলটা আমি বেশ প্রেগনেন্ট গাছ। জি, আপনার মুখের তরফ তাকায়, আপনার জ্ঞানের তরফ তাকায় আমি কিন্তু এই ছাগল আমার গাভিনের কথা বলবো ভাই। অবশ্যই। যদি আমি গাভিনের কথা বলি, গাভিন না থাকে প্রতারণা আমি, আপনি কিন্তু হবেন না। অবশ্যই। আপনি কিন্তু চিনবি না, চিনবি কিন্তু আমাকে শাহিন ভাই। যাচাই বাছাই কম যে গাভিন আছে কিনা করছে বড় ভাই। 2 মাসের গাভ আছে ভাই। আচ্ছা, বুঝতে পারছেন? 2 মাস প্রেগনেন্ট এখন চলছে আর কি। হ্যাঁ, এই বলে গাভ বলে আমাকে 2 মাসে দিছে বড় ভাই। বাচ্চাকে 2টা করে হচ্ছে না 3টা করে হচ্ছে? বড় ভাই 3টা হয়েছিল বড় ভাই। 3টা হয়েছে। কষ্ট জ্বালাতে বেচছে আমার কাছে। আচ্ছা, খুবই চমৎকার হ্যাঁ। একটি বড় ছাগল। বিশেষ করে এটার দামটা কেমন আসতে পারে? বড় ভাই অন্য খামারে যদি কিনতে যদি যান, এর দাম 55 চাবি, 45 চাবি, 40 চাবি, 42 নিচে কেউ কথা বলতে পারবি না। আমি কমে কিনছি বড় ভাই। আচ্ছা, ওই লোকটার খুব ঠেকাঠুকি, এগুলো আমার কাছে বেচছে। আমার কথা ভালো লাগছে ওর কাছে, আমাকেই দিছে ভাই। আচ্ছা। বুঝছেন? এই ছাগলের দাম চাচ্ছে ভাই 33,000 টাকা। 33,000 টাকা। অনেক বড় একটি ছাগল। দর্শক, হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে অনেক ভালো লাগছে যে এত বড় ছাগল আমরা কিন্তু খুবই কম দেখি, রেয়ার পাওয়া খুবই কঠিন। হাটে গিয়েছিলাম এর আগে, তো হাটে সারা হাটে ঘুরে ঘুরে হয়তো 2-3টা ছাগল পেয়েছিলাম, বড় জাতের ছাগল। তাতে যেটা বোঝা গেল যে খুবই কম পাওয়া যায় বড় জাতের ছাগলগুলো, খুব কম পাওয়া যায়। আর বড় জাতের ছাগলের বৈশিষ্ট্য, যখন আপনি এটা নিয়ে খামার করবেন তখন কিন্তু আপনার বাচ্চাগুলো বড় বড় হবে। হ্যাঁ, বড় বড় হবে। আর যদি ছোট ছাগল নিয়ে আপনি খামার করেন সেক্ষেত্রে বাচ্চাগুলো ছোট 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 হবে ভাই। যেহেতু আপনি করতে চাচ্ছেন ক্রস জাতের অর্থাৎ বড় জাতের ছাগলের একটি খামার, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বড় ছাগলের বিকল্প নেই। হ্যাঁ, বিকল্প ভাই। বড় ক্যারিং খরচটা যে নেবে তার। জানলি তাই খামার যদি যাই করে, উদ্যোগ যদি লে, সব ধরনের মালই থাকা লেগে ওর কাছে। অবশ্যই। বুঝতে পারছেন? ছোট বড় মাঝারে সব ধরনের রাখলে ওর ভালো হয় ভাই। জি। বুঝতে পারছেন? জি, একটা কম টাকায় বিক্রি করলো, একটা একটু বেশি টাকায় হ্যাঁ, বিক্রি করলো। ধরেন আমি যদি 3 বিঘা যদি ধান করি, ধান দিয়ে বোঝাই, কত জমি ধান কিন্তু এক সমান হয় না। জি, অবশ্যই। কত কম হয়, কত ভালো হয়। এবার এসে যায় পুড়ে যায়। বুঝতে পারছেন? এই যে ছাগলের ব্যাপারে তো খামার ব্যাপার তাই বড় হয়। এই খামারটা যদি করে, এই ছাগলটা যদি খামারে রাখা যদি যায়, একটা মানুষ যখন একটা খামারে ছাগল দেখানো এত বড় এত ভালো, এটার জন্য আমার কিন্তু দর্শক কিন্তু বেশি যায় বড় ভাই। অবশ্যই। বুঝতে পারছেন? বুক পর্যন্ত হয়ে গেছে হাইট। আমরা দর্শকদের পরবর্তী ছাগলটা বড় দেখাবো। ভাই। বড় ভাই খুব চমৎকার একটি ছাগল ধরে আছে, গোল্ডেন কালার। গোল্ডেন কালার। জি। আবার দুধের সাগর কোন দেয় আবার? দুধের সাগর। হ্যাঁ, কোলা কোলা বাটেরে। কলাবতী তো বলা যায়। কোলাবতী বলা যায় ভাই। কলাতলা আমরা দাঁড়ায় আছি, এই যে কলাবতী। কোলা, আর এই যে কোলার লাগানো হচ্ছে পালানে, দেখেন। হ্যাঁ, এটাই দেখে আগে দেখেন, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দুটো বাট ঠিক আছে ভাই। ক্লিয়ার আছে। জি, যমুনাপাড়ি। এটা যমুনাবাড়ি বড় ভাই। দুধের রাজা যমুনাপাড়ি। বয়স কেমন এটার? বয়স 4 দাঁত বড় ভাই। 4 দাঁত। এই দেখেন 4 দাঁত। এটা কোনো হ্যাঁ, ভুল দর্শক। বোঝাবুঝির কথা নাই ভাই, আমি প্রমাণ নাই দেখেন। হ্যাঁ, 4 দাঁত বয়স। তার মানে 2বার বাচ্চা দিয়েছেন, একবার বাচ্চা দিয়েছেন? একবার ভাই, একবার বাচ্চা একবার দিছে, আবার হিটে আসছে বড় ভাই। হিটে আসছে? হ্যাঁ, এখনো পাঠা দেননি? পাটা দেননি ভাই। কে কোনটা চাবেনি ভাই? দর্শক হরিয়ানা দিয়ে দেন, তোতারু দিয়ে দেন, কে কথা ভিটল দিয়ে দেন ভাই। জি জি। দর্শকের যা চাই তাই আসে পূরণ করি বড় ভাই। প্রথমবার বাচ্চাতে দ্বিতীয়বার হিটে আসছে। এটার দামটা কেমন চাচ্ছেন? এটার দাম ভাই শুধু ফিস দাম 12,500 টাকা। 12,500? 12,500। এখানে কোনো সুযোগ না নাই। ভাই। খুবই চমৎকার একটি ছাগল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুধের রাজা যমুনাপাড়ি। বিশেষ করে বাচ্চা হলে এদের দুধের ঘাটতিতে থাকবে না বা দুধের অভাবটা হবে না। এই জাতের ছাগলগুলো কালেকশন করা উত্তম যারা খামার করতে চাচ্ছে তাদের জন্য। তো আমরা পরবর্তী ছাগলটা দর্শককে দেখাই। বড় ভাই, রাইট কালার একটা ছাগল কিন্তু। হ্যাঁ, এই যে আরেকটা নিয়েছে বড় ভাই। রাইট কালার। হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে লিখছে না অন্ধকার কালার? না ভাই এর রাইট কালার বড় ভাই, রাইট কালার। কালো যে। জি, কোন জাতের? এরা ভাই যৌনবাড়ির ক্রস ধরে আর কি। যমুনাপাড়ি ক্রস। হ্যাঁ, দুধের রাজা যমুনাপাড়ি। দুধের রাজা ভাই। বাট দুটো ঠিক আছে তো? আমি দেখাইছি, এরা ধরেন ভাই, বাস্তবে দেখাই। জি। আমি আবার লুকা সুকা তো ব্যবসা করি না ভাই, দেখেন আইদেন দেখেন। জি। আই দেখেন, হ্যাঁ বুঝছেন? আই দেখেন দেখেন, বাট দুটো ঠিক আছে। দুইটা ঠিক আছে, হ্যাঁ, আইদেন দুটোই দেখেন। ঠিক আছে, বুঝতে পারছি, আইদেন দুটোই দেখেন ঠিক আছে। কি জিনিসকে দেখেন, হুম, কার মধ্যে কি পড়ে আছে দেখেন ভাই। জি। এটা দর্শক কিন্তু বোঝা লাগে, বুঝতে হবে। বয়স কয় দাঁত এখন? বয়স 4 দাঁত ভাই। 4 দাঁত বয়স। আইদেন দাঁতও দেখাচ্ছি, 4 দাঁত। 4 দাঁত বয়স, হ্যাঁ। অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার চলে আসছে। হ্যাঁ, একবার দিছে আবার প্রেগনেন্ট আছে? না ভাই, এটা আসবে 2 একের মধ্যে সম্ভব। 2 একের মধ্যে কালকে দিনের মধ্যে হিট আসবে। আচ্ছা এটা আচ্ছা। গ্যারান্টি। আমি আর নমুনা বুঝতে পারছি ভাই। আচ্ছা। কথা বলেছিলেন যে ছাগলে কথা হইতে পারে, কথাটা বুঝতে হবে, বুঝতে হবে। আমি যে আর ভাষা বুঝতে পারছি। আচ্ছা। আমার কাছে ওষুধ আছে, জি। ওই দিন ওষুধ বান্ধা আছে না, ওর কাছে নিয়ে এখন একটু ঘুরাবো, আচ্ছা। ই একটু পাগল হয়ে যাবে, বুঝতে পারছেন? বুঝতে পারছি। যে বললাম যে আগুন আর খড়ি যদি একজাত থোয়া যদি যায় ভাই, জি। পূর্তি থাকবে। পুড়তে থাকবে ভাই, আর পুরার মানে ভাব শুরু হয়ে গেছে। দামটা কেমন চাচ্ছেন এটা? ভাই এর দাম যাচ্ছে ফিস দাম ভাই 11.5 টাকা। 11,500 11.5 ফিক্সড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর একটি কালো জাতের ক্রস জাতের যে কোনো প্রান্তে বসে অর্ডার করলে ইনশাল্লাহ ছাগলটা হ্যাঁ, হাতে নিতে পেয়ে যাবে পারবে ভাই। ইনশাল্লাহ। আমরা পরবর্তী ছাগলটা দেখাবো। আচ্ছা ভাই। বড় ভাই, হ্যাঁ বড় ভাই বলেন। এই যে সাদা কালো একটা ছাগল ধরে আছেন, হ্যাঁ, এটা কোন জাতের? আমরা ক্রসের বিটল বড়ি। কচের বিটল। হ্যাঁ। বয়স কেমন এটা? বয়স ভাই 2 দাঁত বড় ভাই। 2 দাঁত বয়স। হ্যাঁ, কেবল 2 দাঁত। আচ্ছা। হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আসছে। আমি দিতে পার হিট আছে বড় ভাই। হিটে আসছে। হিটে আছে পাটা দলে ভাই। আচ্ছা, পাঠা দিতে হবে। হ্যাঁ। দুধের রাজা বিটল। দুধের রাজা বিটল ভাই। খুবই সুন্দর ছাগল, হাইটও যথেষ্ট আছে, সুন্দর। হ্যাঁ। তো সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন? ভাই এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 13,500 টাকা। ফিক্সড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ। ক্যারিং খরচ জেনে বেতার ইনশাল্লাহ। আমরা পরবর্তী ছাগলে দেখাবো। আচ্ছা শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই। তোতা কালারের সুন্দর একটি ছাগল। হ্যাঁ, এর শিরোই কালার বড় ভাই। শিরোহী কালার। হ্যাঁ, শিরোহী। শিরোহী কালার। হ্যাঁ। তবে আপনার যথেষ্ট রুচি দেখছি কিন্তু মুখে। প্রচুর রোজ ভাই। কি রুচি চানাচুর টানাচুর তো খাওয়ার নাই? এটা খাওয়াচ্ছে ভাই, তেজপাত খাওয়াচ্ছে, পাতা খাওয়াচ্ছেন? কলার পাতা। এটাতে রুচি বাড়বে না? হ্যাঁ। এটাতে রুচি বাড়লে তো বড়ই ভালো। ঘাসের মধ্যে রুচি আছে। হ্যাঁ, হ্যাঁ। এবং খাওয়া দাওয়ায় যথেষ্ট রুচি আছে। তবে বডির দিকে আমরা যদি তাকাই, একটু হালকা বডি, হালকা। আর পাটি ছাগলগুলো একটু হালকা বডি উত্তম মনে হয়। হ্যাঁ, হ্যাঁ। বয়স কেমন এখন? 4 দাঁত ভাই। 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত। খুবই সুন্দর বয়স, 4 দাঁত। অর্থাৎ হ্যাঁ। 2বার বাচ্চা দিয়েছে না একবার বাচ্চা দিয়েছে? একবার পাটা দিছি বড় ভাই। পাঠা দিয়েছেন? হ্যাঁ। কতদিনের প্রেগনেন্ট আছে? 1 সপ্তাহ খানি ধরা আছে বড় এক ভাই। সপ্তাহ আমি লিজে ধরে দিছি বড় ভাই। আচ্ছা, ভিডিও আছে তো আপনার কাছে? ভিডিও আছে, যদি দাম দর করে লওয়ার পর ভিডিও আমাকে দিয়ে দেন, আমি ভিডিও দিয়ে দেবো সঙ্গে সঙ্গে বড় ভাই। সমস্যা নেই। হ্যাঁ। তো দামটা কেমন চাচ্ছেন এটার? দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই 12,500 টাকা। 12,500। 12,500 টাকা। সুন্দর একটি ছাগল, হ্যাঁ। যথেষ্ট হাইট আছে। হুম। প্রথমবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হ্যাঁ। বাচ্চা দেবে। আবার দিবি বড় ভাই। 1 সপ্তাহ যাচ্ছে আপনার প্রেগন্যান্সি করাচ্ছেন আর হ্যাঁ, কি। ফিক্সড দাম যেটা চেয়েছেন 12,500। ঠিক 12,500। হ্যাঁ। ঘরে বসে অর্ডার করলে পেয়ে যাবে এবং এখানে আসলে সবচেয়ে ভালো হয়। আমরা পরবর্তী ছাগলটা দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই। খুবই সুন্দর। অর্থাৎ আপনার আজকে যতগুলো ছাগল দেখলাম তার মধ্যে সবচেয়ে সুন্দর কালার আমি যদি বলি, হ্যাঁ, সাদা কালো আমরা ছাগল কিন্তু দেখা যায় চোখে পড়ে, হ্যাঁ, এবং কালো ছাগলগুলো, শুধু গোল্ডেন ছাগলগুলো আমাদের চোখে কিন্তু অ্যাভেলেবল পড়ে। হ্যাঁ। কিন্তু গোল্ডেন এবং সাদা এই দুটার মিশ্রণ, যে কালারটা যে চমৎকার লাগছে, হ্যাঁ, হ্যাঁ। এরকম কালার ছাগল কিন্তু আমরা খুবই কম চোখে হ্যাঁ পড়ে। ভাই। তো এটার বয়স কেমন এখন? এর বয়স ভাই 6 দাঁত ভাই। 6 দাঁত। হ্যাঁ, 6 দাঁত। 2বার বাচ্চা দিয়েছে। এখন কি আপনার কনসেপ্ট আছে এটা? না বড় ভাই, এ হিট আসবে ভাই। হিটে আসবে? হিট। এখন আসে নাই, তবে হিটে আসবে। এটা কোন জাতের ছাগল? বড় ভাই এর যে কি যে বলবো ভাই, এটা হলো যৌনবাড়ি বলা যাবে, আবার বিটলও বলা যাবে, জি, জি, জি। আবার হলো পাকিস্তানি বিটলও বলা যাবে। পাকিস্তানি বিটল বলতে হবে। হ্যাঁ। হাইটও কিন্তু যথেষ্ট। আমরা যে ছাগলগুলো আজকে দেখছি ম্যাক্সিমাম ছাগলগুলো আপনার 30-এর উপরে, সবগুলো হ্যাঁ, হ্যাঁ। ম্যাক্সিমাম ছাগল 30-এর উপরে হাইট আছে। হ্যাঁ। দামটা কেমন চাচ্ছেন? বড় ভাই দাম যাচ্ছে ভাই ফিস দাম ফিক্সড 15,500 টাকা ভাই। 15,500। 15,500 টাকা। এটা কিন্তু অনেক বড় ছাগল ভাই আমি কমে পাচ্ছি বড় ভাই, আমার একটাই আমরা ইয়ে যদি আছে। হিসাব করতে যাই, হ্যাঁ, দেখেন এখানে ভাই। অনেক লম্বা, কিন্তু অনেক লম্বা। হ্যাঁ। এবং হাইটও যদি আপনার চিন্তা করেন, হাইট অনেক, যথেষ্ট হ্যাঁ, হাইট। মাংস আছে 22 কেজি, আপনি 800 টাকা কেজি 900 কেজি ধরেন, তাও কত হচ্ছে ভাই? জি। আমি কম দাম পাচ্ছি ভাই, কম দাম দিচ্ছি বড় ভাই। আর আমি যদি না দিতে পারো ভাই, তা দিবি কারা ভাই? জি, পাবে কোথা থেকে? আর আরেকটা কথা বলি ভাই, একজন কালকে রাতে আমার কাছে ফোন দিয়েছে, ভাই ভাই আমি একটা খামারিতে ছাগল নেই ভাই, আমি খুব লস কাছে ভাই, জি। কিন্তু আপনাকে তো আমি ছাগল নেই বড় ভাই, আমার আর 15 দিনের মধ্যে আমার চাকরি রিটার্ন হবে, 15 দিন চাকরি রিটার্ন হবে, আমাকে 20টা ছাগল দেবেন ভাই আপনার মন মতন। জি। আর আপনার যদি টাকা যদি অ্যাডভান্স যদি 1 লাখ টাকা নেন, তা আমি দিতে রাজি আছি, জি। তা আমাকে ছাগল দিতে হবে। আপনি কবে দেন তাই কন। আমি বলি যে ভাই আমাকে তো ছাগল নিলে ধৈর্য ধরালে ভাই, জি। আমাকে 1 সপ্তাহ টাইম দিলে ভাই, আমি 1 সপ্তাহ টাইম দিচ্ছি, কিন্তু আমাকে টাকা আগে 1 লাখ টাকা নেন আমার থেকে। আমি বলছি ভাই ওই বিষয়ে মাফ করেন ভাই, আমি মরবো কিনা বাঁচবো, আপনি টাকা আগে নিয়ে আমি সিটিজেন ফিরে দেবো, আমি যদি মরে যদি যাই ভাই ওই টাকাটাই দেবো, কেলে আপনি নেবেন। বলছে যে বড় ভাই আমার চাকরি বয়সে 25-26 বছর হয়ে গেল, কিন্তু আমি এরম লোক ছাগল ব্যবসায়িক, আমি এরম লোক এখনো পাইনি। জি।
আপনি টাকা দিচ্ছি, টাকা নেবেন না, আবার ছাগল আমি কালকে চাইছি তাও দিবেন না, আমার টাইম দিচ্ছেন 1 সপ্তাহ পরে গান। তাহলে আপনার মধ্যে জ্ঞান আছে, বিবেক আছে ভাই। যারা মানুষকে চেনে হ্যাঁ তারাই খুঁজে বের করতে পারে যে আসলে ভালো কে আর মন্দ কে। ভালো মানুষ যদি চিনতে যদি চায় তাহলে আকাল বন্ধু চ্যালেঞ্জ দেখা লাগবে। আমার কথা বুঝতে পারছেন ভাই? আকাল বন্ধু চ্যালেঞ্জ মধ্যে ঢুকে যদি তাহলে সাইনেক পাবেন। জি বুঝতে পারছেন? প্রতিদিন এত লং টাইম দিচ্ছেন কে? জি আমি বলছি বড় ভাই লং টাইমের ব্যাপার আছে। আমার ছাগল আমি সংগ্রহ খুব কষ্ট করে 10 ছাগল 10 দিয়ে কিনি, 12 ছাগল 12 দিয়ে কিনি, 12 ছাগল 15 দিয়ে কিনে 18 দিয়ে বেশি না ভাই। এই জন্য আমার ধৈর্য ধরা লাগবে, আমাকে ছাগলের ধৈর্য ধরা লাগবে। তো ধৈর্য যদি বাদ যদি ভেঙে যায়, যদি বাদ যদি ভেঙে পানি চলে যায়, ওরকম পানিও চলে যায় আপনার ভিতরে ঘরের মধ্যে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ছাগলটা, সুন্দর একটি ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আমরা পরবর্তী ছাগলটা দর্শককে দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই, এই যে কান দুটো দেখছি, কান দুটো লাগান নাই তো আপনি এক্সট্রা? না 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 বড় ভাই, হ্যাঁ না, এটা আল্লাহর তরফ থেকে দিয়েছে বড় ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কান যে এত সুন্দর নকশা হয়, হ্যাঁ আসলে আমার লাইফে যত ভিডিও করেছি বিশেষ করে ছাগলের, আমি কিন্তু এরকম এত সুন্দর নকশা করা কান কিন্তু আমার চোখে পড়েনি কখনো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দুটা কান এত চমৎকার নকশা করা, বাটিক আমরা যে বলি বাটিক করা হয়েছে, বাটিক কালার, হ্যাঁ খুবই চমৎকার। এবং এর যে বডি ফিটনেস, হাইট যথেষ্ট বিশাল, হ্যাঁ অনেক বড় একটি ছাগল। শাহিন ভাই, হ্যাঁ এটা কোন জাতের ছাগল? বড় ভাই এটা কি জাত কব যে ভাই আমি তো কইতে পারছি না বড় ভাই। শিরোহী বলা যাবে। আচ্ছা শিরোহী, এটা যমুনাগরী বলা যাবে, পাকিস্তানি তুর্কি বলা যাবে, তুর্কি বলা যাবে। তুর্কি আয় দেখেন রিজনের কথা বলেন না, কান। এটা কিন্তু মুখের কথা নয় ভাই। আমি সেটাই বলছি যে হ্যাঁ। অসাধারণ কান। এর যদি বাচ্চা হয় অবশ্যই 2-1টার মধ্যে হবে। হ্যাঁ আল্লাহ যদি আর গোত দিয়ে দিবি, আর পাটার করে যদি দিয়ে দেয় পাটা করে দিয়ে দিবি। জি। আর আমি পাটারে দিছি ভাই, এই কালারই পাটা দিয়ে দিছি বড় ভাই। আচ্ছা এই কালারের পাটা এই কালারই হচ্ছে শিরোহী কালার পাটা দিয়ে দিছি ভাই। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন এখন? বয়স কেবল 2 দাঁত হয় না ভাই, কালি তো দাঁতে ফাইটা বাড়াচ্ছে। হ্যাঁ 2 দাঁত তো হয় নাই। এরপর কি বাচ্চা দিয়েছে এটা? হ্যাঁ বাচ্চা দেন ভাই, এবার প্রথম হবে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে? ফার্স্ট টাইম। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না ভাই। জি। প্রমাণ আপনি এখনই দিচ্ছি, আচ্ছা। দর্শক দিয়ে দিচ্ছে ভাই। দেখেন আপনি স্বয়ং দেখেন। হ্যাঁ দর্শক এই দিচ্ছে দেখেন, পাঠা দেখেন আমরা ক্যামেরা দিয়ে দেখতে তাকান, পাচ্ছি, দর্শক জি, দেখেন। দেখতে হবে না? হ্যাঁ, কারণ দেখেন। অনেক ভিডিও আছে যেগুলো দেখেন। আমরা দর্শককে আমি 2 মাস করে দেখানো ব্যবসা নিষেধ করি না আছে। বড় জি। ভাই, বুঝছেন? হ্যাঁ লিগ্যালি আছে। এটা কয়দিন যাচ্ছে এখন বেডটা যে করালেন? আমি হলো সপ্তাহে ভাই ভিট করছি বড় ভাই। সপ্তাহে হ্যাঁ, যাচ্ছে। আমার কাগজ কলম সব লেখা আছে, আমার যাক, মোবাইলে আলহামদুলিল্লাহ। টাইম দেওয়া আছে, করার সময় করছি, সব দেওয়া আছে বড় ভাই। এই জাতটা ভালো একটা জাত, সেই ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন? বড় ভাই দাম আমি মেলা কিছু চাইতে পারবো ভাই, মানে মেলা চাইতে পারবো, জি। কিন্তু আমার তো ওই ব্যবসায়িক আমি না, আমি কমেন্ট পাচ্ছি কবে দিচ্ছি, বুঝতে পারছেন? দাম চাচ্ছি ভাই 24,500। 24,500। 24,500, শুধু 24,500। অন্য খামারে যাব আমি কিরে কাটিনি বা ওভাবে কথা হচ্ছে যে এই ছাগলের উপর এইভাবে হাত দিয়ে বলি, এই ছাগল 35,000 নিচে যদি ছাগল যদি দেয়, এই ছাগল আমার জন্য ব্যবসা করবো না ভাই। আমি এত গ্যারান্টির কথা বললাম। আমি কিন্তু মেলা ভিডিও দেখি ভাই, আমি যখন ভিডিও তৈরি করি, আবার ভিডিও কিন্তু মানুষের দেখি, আমি রিসার্চ করি কে কোন রেটে ছাগল দেয়, আমি চেষ্টা করি ওর থেকে 2,000 কমে দিব। আমি তো সুযোগ পাই না, বুঝতে পারছেন? যেটা 10 মিনিট বা 5 মিনিট সুযোগ যদি পাই, আমি অন্য জনের ভিডিও দেখার চেষ্টা করি। চাই কি জানেন, উই কত রেট দিচ্ছে, তাতে আমি চাই যে আমি মনে করি হিসাব পাতি করে আমি ছাগলের কম রেট দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারছেন? আমার কিন্তু এত জনপ্রিয় হচ্ছে, আমি ছাগল দিয়ে কুল করতে পারছি না ভাই। আর একটা বিষয় যে ছাগলটা আপনি দেখছেন, খুব দ্রুত নেওয়ার ইচ্ছা থাকলে খুব দ্রুত অর্ডারটা করবেন, কারণ এই ভিডিওটা কিন্তু মুহূর্তের মধ্যে সারা বিশ্বেই বলবো চলে যাচ্ছে এবং অসংখ্য মানুষ মুহূর্তের মধ্যে ফোন দেওয়া শুরু করবে। আপনি যদি লেট করেন তাহলে কিন্তু পাবেন না ভাই। জি, আরেকজনের হাতে চলে যাবে। শাহিন ভাই, হ্যাঁ বড় ভাই, সবই খাসি? হ্যাঁ সবই খাসি ভাই। কোন কোন জাতের আছে? আমি রানী দেখানো ভাই, প্রজা দেখানো, এবার রাজা দেখাচ্ছে ভাই, খাসির রাজা। রাজা, রানী, হ্যাঁ এটা হচ্ছে সেনাপতি। হ্যাঁ সেনাপতি, রাজা, রানী, সেনাপতি। হ্যাঁ সেনাপতি দেখাচ্ছে। আচ্ছা সেনাপতি গুলো কোন জাতের এগুলো? বড় ভাই এই দুটো হরিয়ানা খাসির বাচ্চা। আচ্ছা, এরা হলো শিরোহী কালো খাসি, শিরোহীর বাচ্চা, শিরোহী লাল কালার। এটাও শিরোহী, লাল কালার। হ্যাঁ। বয়স কেমন এগুলোর? বয়স ভাই 4.5 মাস করে বয়স। 4.5 মাস করে? হ্যাঁ 1.5 বছর যে পালেন বড় ভাই, আর রোয়েট আসলে 65 কেজি। 60-65 কেজি ওইটা আসবে। আর কেউ আবার এর মধ্যে কয় 90 কেজি 100 কেজি, ওরে ভুয়া। আচ্ছা আচ্ছা, ওরে হলো ভুয়া, এটা হলো অরিজিনাল। আচ্ছা, 4টার একটা প্যাকেজ দিচ্ছেন, এই প্যাকেজ কত চাচ্ছেন? সাইডে কোনো দানবীর যদি ব্যক্তি দিলে ভাই খাসি নিব আমি, ভাগ্যবান ব্যক্তি, ভাগ্যবান ব্যক্তি। এই সাইডে যদি লে ভাই ফিক্স দাম, ফিক্সড 52,000। 52,000। এই সাইডটাতে আপনি কেন খরচ দিতে চাচ্ছেন? হ্যাঁ দিব। দর্শক যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে এই 4টা সুন্দর ছাগল নিতে পারবে। অনেক অনেক ধন্যবাদ আমাদের রাখাল বন্ধু টিমকে সময় দেওয়ার জন্য। আপনাকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম। প্রিয় দর্শক, আপনারা সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।